অরপাট ব্র্যান্ডের, যেটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, অ্যাসেম্বল করতেছে চায়না থেকে। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 2 লিটার ক্যাপাসিটি, 1500 ওয়াট, 85% এনার্জি সেভিং। আপনি এখানে হাত দিবেন, কারেন্ট। এটা ভিতরটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মধ্যে, দেখেন সম্পূর্ণ এসএস। এই তিনটা কালারই কিন্তু আমাদের কাছে अवेलेबल পাবেন। সামনে কিন্তু আসতেছে শীত, আর এই শীত উপলক্ষ করে আজকে এমন একটা জিনিস দেখাবো, ইলেকট্রিক ক্যাটেল, যেটা কিন্তু আপনারা মুহূর্তে কিন্তু পানি গরম করে নিতে পারবেন, যেই কোনো সময় কিন্তু অরপাত ব্র্যান্ডের হবে। আর আমরা রয়েছে আজকে টিআর স্টোর, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের ৩য় তলায়, স্বপ্ন হচ্ছে ৭৬। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রফিক ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকের ভিডিওতে আসার উদ্দেশ্য একটাই, সামনে শীত চলে আসতেছে। রাইট। অনেক বাসায় বয়স্ক মা বাবা আছে, ছোট বাচ্চারা আছে, গোসল করতে চায় না, কিংবা কষ্ট হয় পানির ঠান্ডার কারণে। আজকে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। অনেকেই বাসায় কিন্তু গিজার ব্যবহার করে। আচ্ছা, আসলে গিজারে দেখছি আমরা অনেক ভিডিওতে দেখছি, অনেক চ্যানেলেও দেখছি, অনেক খবরের চ্যানেল দেখছি যে গিজার ছাড়ার পরে গিজারের ভিতরে কারেন্ট চলে আসছে। কম দামি যে গিজারগুলো আছে, লোকাল যে গিজারগুলো আছে, ওগুলোতে কিন্তু ইলেকট্রিক শর্ট সার্কিট হয়। শর্ট সার্কিট হওয়ার পরে পানিতে কারেন্ট চলে আসতেছে এবং ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, অনেকে আবার কারেন্টে ওই শর্ট সার্কিট হয়ে দুইজনই মারা গেছে, আমি এরকম একটা খবরও দেখছি। ঠিক আছে, কিন্তু আমি বলবো গিজার ব্যবহার করেন, কিন্তু উন্নত মানের গিজার ব্যবহার করেন। রাইট। আর আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হলো 2 লিটার ইলেকট্রিক কেটলি দেখাবো। আচ্ছা, 2 লিটার পানি একসাথে আপনি গরম করতে পারবেন। আচ্ছা, এই 2 লিটার পানি যদি আপনি গরম করার পর 2 মিনিট সময় ধরেন, আচ্ছা 2 মিনিট পর যদি আপনি এটা পানিটা বালতিতে ঢেলে দেন, আপনার বালতির পানিটা সম্পূর্ণরূপে গরম হয়ে যাচ্ছে। পুরো 20 লিটার 30 লিটার পানি থাকুক, হ্যাঁ, ওই পানিটা কিন্তু গরম হয়ে যাবে, যেটা শরীরে সহানুভূত, মানে আপনার যেটা শরীরে সইবে সেই গরমটা কিন্তু হবে, অতিরিক্ত কোনো গরম হবে না। আচ্ছা আচ্ছা। আর এটা কিন্তু সুন্দর মতো আপনি গোসলটা করে সেরে ফেলতে পারবেন। আচ্ছা, এগুলো সবগুলোই কি 2 লিটার? জি, এখানে যে কটা প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টে 2 লিটার ক্যাপাসিটি। কোন ব্র্যান্ডের এটা? এটা হলো অরপাট ব্র্যান্ডের, যেটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, অ্যাসেম্বল করতেছে চায়না থেকে। চায়না থেকে? হ্যাঁ, এটা চায়না থেকে আসতেছে। আচ্ছা ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই, ওই অরপাট ইন্ডিয়া বলে বিক্রি করব সেটা নাই। কারণ আমি 2 টাকা কামাবো, হালাল ভাবে কামাবো, হারাম ভাবে কামাতে রাজি না। রাইট, ঠিক আছে। এই জন্য আমরা বলছি এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান কোম্পানি, চায়না অ্যাসেম্বল। চায়না অ্যাসেম্বল। এটা হলো অরপাট। আচ্ছা, অরপাট, ঠিক আছে। রয়্যাল কিং, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, 2 লিটার ক্যাপাসিটি, 1500 ওয়াট, 1500 ওয়াট, এবং 85% এনার্জি সেভিং। 85% এনার্জি সেভিং। এনার্জি সেভিং আপনার দেখা গেছে নরমাল একটা প্রোডাক্ট, ইলেকট্রিক প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন, আচ্ছা 1 মাস ব্যবহার করলে মাসিক যদি বিল আসে 100 টাকা, সাপোজ আপনি এই ইলেকট্রিক কেটলিটা ব্যবহার করবেন, মাসিক বিল আসবে অনলি আপনার 15 টাকা। 15 টাকা? হ্যাঁ, অনলি 15 টাকা। হ্যাঁ, আপনাকে 85% কমিয়ে দিবে। আচ্ছা, এখানে দেখেন বডিটা হচ্ছে 3 লেয়ারের নাকি, বয়েল ড্রাই প্রোটেকশন দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, কারণ অনেক গুলো আছে স্টিল থাকে, স্টিল কিন্তু বাইরে দিয়ে গরমটা লেগে যায়। এটা যখন আমি এই লাইনটা বসাবো, একটু দেখাই আমি জিনিসটা। আচ্ছা, এটা যখন আমি কারেন্টের লাইনে বসাবো, ওকে, বসানোর পর এখানে কিন্তু কারেন্ট আসবে। কারেন্ট আসবে, আপনি এখানে হাত দিবেন, কারেন্ট আসবে না। কেন আসবে না? এটা ভিতরে কারেন্ট থাকবে, ভিতরে। এটা কোনো রিস্ক নাই। অনেক বাচ্চা ছোট ছেলে মেয়েরা আছে, হাত দিয়ে ফেলতে পারে, রাইট, তখন কিন্তু কারেন্ট শর্ট করবে। কিন্তু এটার মধ্যে কারেন্টটা শর্ট করবে না। কেন করবে না? এটার লাইনটা ভিতরে প্রোটেকশন দেওয়া আছে। এটা যখন আমি বসাবো, তখন এই বডিতে, মানে এই কেটলির মধ্যে কারেন্ট আসবে, কারেন্টটা আসবে। হ্যাঁ, আসলে আপনি এটা ইউজ করবেন। আচ্ছা, এবং দেখেন ভিতরে আমি দেখি একটু, আর এটা ভিতরটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মধ্যে, দেখেন সম্পূর্ণ এসএস এর মধ্যে। আচ্ছা, এবং এখানে কিন্তু একটা নেট দেওয়া আছে, দেখেন। আচ্ছা, নেট দেওয়া আছে। এই নেটটা আপনি যদি দেখা যাচ্ছে চায়ের পানি গরম করলেন, হ্যাঁ, চা বানাবেন, মেহমান আসছে, আচ্ছা, আপনি চায়ের পাতিগুলো এখানে দিয়ে দিবেন, নেট দিয়ে ছেঁকে একবারে বের হবে। গিজারে কিন্তু চা বানানো যাবে না। না না, চা বানানো যাবে না। এটার মধ্যে চা বানানো, এটা মাল্টি ইউজ। এটা মাল্টি ইউজ মানে এটার মধ্যে শুধু বয়লিং করার জন্য। আচ্ছা, আবার দেখা গেছে মেহমান বসে আছে, কিংবা সকালে আপনার শর্ট, একেবারে সময় শর্ট, আপনি 2টা ডিম সিদ্ধ করবেন, এখানে অল্প একটু পানি দিয়ে দিলেন, 2টা ডিম দিয়ে দিলেন, 2 থেকে 5 মিনিট সর্বোচ্চ সময়। 5 মিনিটের মধ্যে 2টা ডিম? হ্যাঁ, গ্যাসের চুলায় দিলে আপনার আধা ঘন্টা লাগবে, এটাতে 5 মিনিট সময় লাগবে। আচ্ছা, 5 মিনিট সময় লাগবে, এত দ্রুত বয়েল হবে। আচ্ছা, আবার দেখা গেছে আপনি গরম পানিটা ফ্লাক্সের মধ্যে নেবেন, এখানে আপনি 2 মিনিটে পানিটা গরম করে পানিটা ফ্লাক্সে ঢেলে রাখতে পারবেন। ফ্লাক্সে 24 ঘন্টা গরম থাকবে। রাইট। কিবা দেখা গেছে আপনি নুডলস বানাবেন, আপনি এখানে গরমটা করে 2 মিনিটের মধ্যে নুডলসটা তৈরি করতে পারবেন। আচ্ছা, তাহলে 2 লিটার। কালার আছে কয়টা ভাইয়া? ভাইয়া কালার আছে টোটালি 3টা কালার ভাইয়া। 3টা কালার? একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, রেড কালার, এই একটা কালার, পেস্ট কালার। আমি একটু দেখাই, এই একটা কালার, এই হচ্ছে এই 3টা কালার। এই 3টা কালারই কিন্তু আমাদের কাছে अवेलेबल পাবেন, अवेलेबल আছে। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে, আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আচ্ছা, এই যে আমি টি-শার্টের মধ্যে নাম্বারগুলো বসিয়ে দিয়েছি। কেন দিয়েছি জানেন? এটা একটা কারণ আছে। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত
কপি হয়ে যাচ্ছে, রাইট, চুরি হয়ে যাচ্ছে। এই চুরি হওয়ার কারণে আমাদেরকে মানুষ প্রতারক ভাবতেছে। আচ্ছা, আমাদের ভিডিও দেখছেন আমার, কিন্তু টাকাটা কিন্তু আমাকে দেন নাই, এই নাম্বারগুলো তো দেন নাই, দিচ্ছেন আমাদের নাম্বারগুলো কপি করে চেঞ্জ করে নতুন নাম্বার বসায় দিচ্ছে প্রতারকরা। রাইট, তারা কিন্তু 200 টাকা 300 টাকা অ্যাডভান্স করে নিয়ে পরবর্তীতে আবার বেশি করে অ্যাডভান্স নিয়ে খেয়ে ফেলতেছে। রাইট, কাস্টমার এটাতে প্রতারিত হচ্ছে। এই জন্য কিন্তু আমরা টি শার্ট ব্যবহার করি। টি শার্ট আছে পুরো ভিডিওতে জুড়ে কিন্তু টি শার্টটা দেখা যাচ্ছে। আপনারা সবসময় খেয়াল করবেন যে ভিতরে যে নাম্বারটা আছে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। আচ্ছা, এই নাম্বারগুলো সেম নাম্বার থাকবে। আমি আপনাকে আমার যে বোর্ড আছে, আমার দোকানের যে বোর্ডটা আছে, এই বোর্ডে যে নাম্বারগুলো দেওয়া আছে টি শার্টের মধ্যে সেম নাম্বারগুলো দিয়ে রাখছি, সেম নাম্বার দেওয়া আছে। আচ্ছা, তাহলে এখন প্রাইস থাকবে কত ভাই? প্রাইস থাকবে ভাই একেবারে ধামাকা অফারে থাকবে ভাইয়া, যেহেতু শীত কাছে চলে আসছে, একেবারে 1-1.5 মাস পরেই কিন্তু শীত চলে আসবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1950 টাকা। আচ্ছা, আজকে আমরা সেই প্রাইসটা রাখবো না, একেবারে ধামাকা প্রাইস দিব। 2 লিটার ক্যাপাসিটি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দাম থাকবে মাত্র 1290 টাকা। 1290? জি। আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই? অর্ডার হলো ঢাকা সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না। যারা ঢাকা সিটির বাইরে নেবেন, এটা তো ছোট প্রোডাক্ট, এটার সাথে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাড করা হবে। অ্যাড করার পর এটার দাম আসতেছে যাই আসবে, ওইখান থেকে আপনি 200 টাকা অ্যাডভান্স করবেন অনলি। আচ্ছা, অনলি 200 টাকা অ্যাডভান্স করে ঢাকার বাইরে আপনি এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন 3টা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।